হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? সবাইকে ধন্যবাদ সিমো ব্লগস দেখার জন্য। তো আজকে ব্লগটি হচ্ছে নৌকা ভ্রমণ। এখন আমরা নাজর থেকে কড্ডা যাচ্ছি। আমরা দুই বোন, তো বান্ধবীরা মিলে একসাথে নৌকা ভ্রমণ করতে যাব। নৌকা দিয়ে ঘুরতে আমাদের সবার পছন্দ, ভালো লাগে। এই জন্য আমরা কিছুক্ষণ ঘুরব। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে। আশা করি ভালো লাগবে। তো আমরা নৌকায় উঠে গেলাম, এখন চলে যাব। দেখি কত দূর যেতে পারি, কারণ সন্ধ্যা হয়ে গেছে প্রায়, বেশিক্ষণ ঘুরতে পারবো না। তো অবশ্যই আমাদের নৌকা ভ্রমণটা আপনাদের কেমন লাগছে কমেন্টে জানাবেন। আর সামনে আরো সুন্দর সুন্দর দৃশ্য আছে, আপনাদের দেখাবো। আর লাইক দিবেন। আর আজকে আমার কণ্ঠটা বেশি ভালো না, সর্দি লাগছে। আর আমি আজকে ইচ্ছা ছিল না বের হওয়ার জন্য, তো ওরা অনেক রিকোয়েস্ট করছে, এই জন্য সবাই একসাথে নৌকা দিয়ে ঘুরতে গেলাম। সবাই কোক খাচ্ছে, আমার ঠান্ডা লাগছে এই জন্য খাচ্ছি না। এগুলা ফ্রিজের, ওরা খাচ্ছে আর আমি ওদের ভিডিও করতেছি। তো ওরা সবাই মিলে চিপস খাচ্ছে মনের সুখে। আর ওয়েদারটা অনেক সুন্দর আজকে, বৃষ্টি না, অনেক বাতাস নৌকার মধ্যে, ভালোই লাগতেছে। আর আমাদের অনেক পছন্দ নৌকা দিয়ে ঘুরতে। কার কার পছন্দ অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে।
এখন সূর্য ডুবে যাবে, সন্ধ্যা হয়ে আসছে, আকাশে পাখিরা উড়ে বেড়াচ্ছে, ভালোই লাগতেছে। তো আমরা আসছি এক রেল লাইনে, এই জায়গায় কিছুক্ষণ ঘুরে চলে যাব, সন্ধ্যা হয়ে আসছে।
তো আমরা রেল লাইনে হাঁটাহাঁটি করতেছি, বেশিক্ষণ থাকতে পারলাম না, সন্ধ্যা হয়ে গেছে আস্তে আস্তে। এখন আবার চলে যাব। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো জায়গাটা। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। একটা ট্রেন আসতেছে, দেখেন।